কানাডার দাবানলের প্রভাবে যুক্তরাষ্ট্রের ১৬ রাজ্যে বহাল সতর্কতা সংকেত। দূষিত বায়ু ও ধোঁয়া সরে যাচ্ছে দেশটির দক্ষিণাঞ্চলের দিকে। শুক্রবার রাজধানী ওয়াশিংটন, নিউ ইয়র্ক ও ফিলাডেলফিয়ায় স্থগিত করা হয়েছে সব স্কুলের সশরীরে পাঠদান কর্মসূচি। শিক্ষকদের অনলাইন ক্লাস নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ধোঁয়ার কারণে ভারী কমলা রঙের বাতাসে ছেয়ে গেছে চারপাশ। তাছাড়া প্রবীণদের বাইরে না বেরোনোর পরামর্শ দেওয়া হয়েছে। কর্মজীবীদের মাস্ক ব্যবহারের আহ্বান জানিয়েছে প্রশাসন। প্রধান ৩ রাজ্যের চিড়িয়াখানা বন্ধ, রেস্তোরাঁ, সিনেমা হল এবং স্পোর্টস সেন্টারগুলোয় আগামী ২ দিন না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ভারী ধোঁয়ায় দৃষ্টিসীমা আটকে যাওয়ায় লা গার্দিয়া এয়ারপোর্টে কোনো বিমান অবতরণ করতে দেয়া হয়নি। প্রেসিডেন্ট জো বাইডেন এই পরিস্থিতিকে বিপজ্জনক আখ্যা দিয়েছেন।